চলে আসলাম মামা, আগে ইলিশ দিয়ে ভরপুর খাই, তারপর ব্লগ স্টার্ট। চলে যাব শরীয়তপুর, গ্রাম বাংলার সব দেখবো। খাওয়া দাওয়া শেষ, এবার যাওয়া যায় স্পিড বোটের দিকে। স্পিড বোট দিয়ে আমরা চলে যাব এখন মাঝির ঘাট, সেখান থেকে আমরা চলে যাব গ্রামে। টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে আমরা উঠে পড়লাম স্পিড বোটে। 170 টাকা করে টিকিট নিছে, আমাদের স্পিড বোট ছেড়ে দিছে। স্পিড বোর্ডে অনেক মজা লাগে, অনেক মজা লাগলেও কিন্তু একটু ভয় ভয় আবার কাজ করে, কিন্তু ভয়ের কিছু নেই। আপনারা লাইফ জ্যাকেট পরে নেবেন, তাহলে ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। লাইফ জ্যাকেট অবশ্যই পরবেন, এখানে লাইফ জ্যাকেট অনেকেই পরতে চায় না। লাইফ জ্যাকেট পরাটা আসলে নিজের জন্য অনেক সেফ, অনেক। এটা হচ্ছে মাঝির ঘাট, শরীয়তপুর মাঝির ঘাট। মাঝির ঘাট নামার পর আমরা একটা অটো নিয়ে নিছি, একটা দোকানে নামলাম। এখানে একটু দেখি কি কোনো মিষ্টি টিষ্টি কিনতে পারি কিনা। কিছু মিষ্টি অবশ্যই কিনতে হইব, কারণ এইদিকে আমি এই ফার্স্ট যাইতেছি। একটু জাস্টিফাই করতে আমার কাছে খুবই ভালো লাগে মিষ্টি কীভাবে ভিতরে ওরা বানাইতেছে। মোটামুটি ভালো পরিবেশ, খারাপ না, কারণ অনেক জায়গায় দেখেছি ভিতরে নোংরামি করে। খারাপ না, অনেক ভালো, পরিষ্কার। কচি ডাব না খাইলেই নয়। ফাইনালি আমরা চলে আসলাম গ্রামে। এখন গ্রামের বাড়ির ভিতরে আমরা যাচ্ছি। অনেক সুন্দর পুষ্কুনি, আমরা অনেক সুন্দর একটা স্কুল দেখতে পারতেছি, শহীদ মিনার আছে। গাইস, মূলত এই বিয়েতে যাওয়ার জন্য শরীয়তপুরে আসা। এই বিয়ের বরযাত্রী আজকে আমরা চলে আসলাম বিয়ের বরযাত্রীতে। এখন গেট ধরে রাখছে, দুনিয়ার অজুহাত, এটা দিতে হবে সেটা দিতে হবে। আমি ভাই অনেক পিছনে দাঁড়িয়ে আছি, এটাই বেটার আমার জন্য। ফাইনালি ঢুকতে দিছে। আমরা এখন প্যান্ডেলের ভিতরে, বাইরে বসে আছি, অনেক গরম তাই একটু বসে আছি। এখানে পাক শাক আর একটু ভিতরে খাওয়া দাওয়া। গাইস, আপনাদের কি বিশ্বাস হয় এইখানেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা, একদম খোলা ময়দানে। এই যে দেখুন, ওই যে বিয়ের প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এখানেই খাওয়া দাওয়া হচ্ছে। আমি একটু দূরে বসে বসে ভিডিও করতেছি। অনেক সুন্দর একটা প্লেস, অসাধারণ লাগছে এখানে খাওয়া দাওয়া করতে এবং এই বিয়েতে এসে। গ্রামের অসাধারণ একটা ভিউ নিয়ে নিলাম। ওনারা মুক্তিযুদ্ধ দেখছে, কিভাবে যুদ্ধ করতে হয় সেটা দেখছে, সেটাই আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে। গ্রামে খুবই ভালো লাগছে। গ্রাম থেকে আসলে যেতে ইচ্ছা করছে না, তাও এখন আমরা রওনা করবো আবার ঢাকার দিকে। এত সুন্দর গ্রাম, অনেক সুন্দর ন্যাচারাল গ্রিন ভিউ, এত সুন্দর গ্রিন রেখে কার যেতে মনে চায় বলেন। তারপরেও আমাদেরকে এখন যেতে হবে
আমরা এখন ঢাকার দিকে ব্যাক করব। আবার সেই স্পিড বোট ছাড়া একদমই ভালো লাগে না। আমরা এখন মাঝির ঘাট থেকে মাওয়ার দিকে যাচ্ছি স্পিড বোটে। খুবই ভালো লাগতেছে স্পিড বোটে। আর ডান পাশে হচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতু দেখতে দেখতে মাওয়া। আমাদের ব্লগ সব সময় দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা এখন নদী দেখতে দেখতে এবং পদ্মা সেতু দেখতে দেখতে চলে যাব ঢাকা। টাটা, আসসালামু আলাইকুম, গুড বাই।